ওয়ালটন বলতে চমক, ওয়ালটন মানে যেটাই দেখায় নতুনত্ব মনে হয়। মেলের জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হয় আর কি। একটা ফ্রিজ মিডল পরিবারের জন্য 50-50 একটা ফ্রিজ 4 বছর, এবং আপনার ডোর সার্ভিসও আলাদা। কোন ফ্রিজে আসলে 5 বছর, কোন ফ্রিজে 3 বছর দিয়ে থাকে ওয়ালটন। এটাতে সবথেকে রানিং একটা ফ্রিজ, যে ফ্রিজটা আসলে ব্যাপারে না বললে নয়। 7 GDEL 347 লিটার। যারা কিনা ভাবছেন আসলে আমি ডিপ কিনবো, শুধু ডিপ কিনবো না নরমাল কিনবো, তো আমি বলবো তাদের জন্য ডিপের, শুধু ডিপ যদি অনেক বড় চাই তাদের জন্য এ ডিপ আসলে ই ডিপ। জি, আর আপনারা ডিজাইনটা একটু দেখেন, সামনে 3D আকারে হ্যাঁ, ডিজাইন, 3D মনে প্রিন্টার হচ্ছে আসলে অ্যানিমেশন হচ্ছে। ফ্রিজটা দেখাইছি। এই ফ্রিজটা হচ্ছে 3S6 GDEL। যারা নন পজিটিভ ফ্রিজ নিতে চান, বড় ফ্রিজ, তাদের জন্য এই ফ্রিজটা 386 লিটারের একটা ফ্রিজ। এটা 380 লিটারের, তবে এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। কিছুক্ষণ আগে ম্যানুয়ালি দেখাইছি, এখন দেখাবো ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখান থেকে কন্ট্রোল করা যায় এর সিস্টেম শুরু করেছে। ভিতর পাশটা আপনি দেখান, যেটা থেকে ইনভার্টার টেকনোলজি শুরু করেছে, এবং যেটা থেকেই মনে করেন কোম্পানি ডিজিটাল ডিসপ্লে শুরু করেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। ওয়ালটনের ফ্রিজ দেখাবো সময়ের প্রয়োজ থেকে। আজকে আমাদের সাথে আছে জাহেদ ভাই। জাহেদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, সবাইকে জানাই সময়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। জি ভাই, আজকে কোনটা থেকে আপনারা শুরু করব? আমি সব সময় ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো আজকে শুরু করার আগে একটু লোকেশনটা আমাদের শপের নাম হচ্ছে সময়ের ফ্রেশ ইলেকট্রনিক্স, যেখান থেকে বরাবরের মতোই পেয়ে যান জলের দামে ফলের রস। এটার লোকেশন হচ্ছে আপনার 77/1 ডি ব্রাহ্মণচিরণ, ধলপুর, সাইদাবাদ, যাত্রাবাড়িতে, বউবাজারের মুখে। জি ভাই, আচ্ছা এরপরে আমাদের কোনটা দেখাবেন? আমি ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো ওই ফ্রিজ দিয়ে আজকে শুরু করছি। এটার মডেল হচ্ছে 1/6 GDEL, 132 লিটারের একটা ফ্রিজ। 132 লিটারের ছোট্ট একটা ফ্রিজ, সিএফটি তে কনভার্ট করলে আর সিএফটি হয়। আপনারা দেখতে পাচ্ছেন 50-50 এর একটা ফ্রিজ। ছোট ফ্যামিলির জন্য এই ফ্রিজটা আসলে সুইটেবল হয় আর কি, কম সম বাজেটের মধ্যেও। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 27,100 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 21,400 টাকা। 21,400 টাকা, রাইট। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 3X7 GDX 307 লিটারের একটা ফ্রিজ। একদম রানিং একটা ফ্রিজ, মিডল পরিবারের জন্য 50-50 একটা ফ্রিজ। যারা আসলে ডিপ নরমাল সমান নিতে চান, তাদের জন্য এই ফ্রিজটা। ভিতর পাশটা একটু দেখায় দেন, তাকগুলো আছে, একটু ভালো করে দেখায় দেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম টেম্পার গ্লাস দেওয়া আছে, দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ওয়ালটনের তো প্রত্যেকটা ফ্রিজে আসলে গ্যারান্টি ওয়ারেন্টি সমান, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকছে, এসপিআর পার্টস 4 বছর, এবং আপনার ডোর সার্ভিসও আলাদা। কোন ফ্রিজে আসলে 5 বছর, কোন ফ্রিজে 3 বছর দিয়ে থাকে ওয়ালটন। এছাড়াও রিপ্লেসমেন্ট 1 বছর আছে। আপনারা যেখানেই থাকেন, টেকটাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সার্ভিসের জন্য আপনাদের চিন্তা করতে হবে না। কার্য দিবসের 72 ঘন্টার মধ্যে আপনার বাসায় লোক পৌঁছে যাবে। 72 ঘন্টার মধ্যে আপনি রাইট, যেই ফ্রিজটি চান আপনারা পৌঁছে যাবে। রাইট। হ্যাঁ, এটা সিএফটি তে কনভার্ট করলে আসলে প্রায় 17 সিএফটি এর মতো হয়। 3X7 এটার এমআরপি হচ্ছে 45,290, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 35,800 টাকা। 35,800 টাকা, রাইট। সলিড কালার মধ্যে, এছাড়া অন্যান্য গ্রাফিক্সেরও আমাদের কাছে আছে। অসাম একটা ডিজাইন আসলে। হ্যাঁ, এরপরে আমি একটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে আসলে 2.5 GDEL ইনভার্টার টেকনোলজি 316 লিটারের সবথেকে রানিং একটা ফ্রিজ। যে ফ্রিজটা আসলে ব্যাপারে না বললে নয়, এই ডিজাইনের জন্য সবথেকে বেশি চলে, এবং কালারফুল একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। ভিতর পাশটা একটু দেখাই দেই, ভিতর পাশটা আপনারা ভালো করে দেখান, ভালোমতো দেখেন। হ্যাঁ হ্যাঁ, ভিতর পাশটা দেখাইছে। এটা তো কিন্তু পকেট আছে, ডিপো পকেট আছে, নরমালও পকেট আছে। পকেট গুলো কিন্তু দেখেন অসাম একটা ডিজাইনের, রাইট। ভিউয়ার্স ডিজাইনগুলো একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনগুলো এত সুন্দর একটি ফ্রিজ, বলার মতো। হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 45,490, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 36,000 টাকা। মাত্র 36,000 টাকায় আমরা 316 লিটার একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 3D7 GDEL 347 লিটার। যারা কিনা ভাবছেন আসলে আমি ডিপ কিনবো, শুধু ডিপ কিনবো না নরমাল কিনবো, তো আমি বলবো তাদের জন্য ডিপের, শুধু ডিপ যদি অনেক বড় চাই, তাদের জন্য এ ডিপ আসলে ই ডিপ, ডিপ প্লাস ডিপ। আপনারা ভিতর পাশটা দেখলে আসলে বুঝতে পারবেন। ভিতর পাশটা আমি একটু দেখাই দিই, বিশাল একটা ডিপ আসলে। যারা ওয়ালটনের বড় ডিপ নিতে চান, তাদের জন্য এই ফ্রিজটা আসলে অনেক বড় ডিপ। ভিউয়ার শুধু আপনার সামনে ডিজাইনটা একটু দেখেন, হ্যাঁ, ডিজাইনটা এত সুন্দর, একদম গভীর। আর এটা তো আরেকটা মাত্র হচ্ছে ডিপও লাইট আছে, কিন্তু ভিতরে লাইট আছে। জি, আর আপনার ডিজাইনটা একটু দেখেন, সামনে 3D আকারে হ্যাঁ, ডিজাইন, 3D মনে হচ্ছে প্রিন্টার আসলে অ্যানিমেশন হচ্ছে রাইট। ফ্রিজের মধ্যে অ্যানিমেশন হচ্ছে।
এটা সুন্দর একটি ফ্রিজ। জি খুবই সুন্দর একটা ফ্রিজ। এটার এমআরপি হচ্ছে 48,990, তো আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 38,700 টাকা। 38,700 টাকায় আপনারা বিশাল আসলে 20 সিএফটির একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ যদিও 20 সিএফটি বাট বিশাল ডিপ। এটা এরপর আমি নন পোস্টের একটা ফ্রিজ দেখাবো। আমি অনেক ভিডিওতে এই ফ্রিজটা দেখাইছি। এই ফ্রিজটা হচ্ছে 3S6 GDEL। যারা নন পোস্টের ফ্রিজ নিতে চান বড় ফ্রিজ তাদের জন্য এই ফ্রিজটা 386 লিটারের একটা ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখায় দেন, স্মুথলি এটাতে একটা ফিলিং আসে। যারা নন পোস্টের ফ্রিজ যারা নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা সুন্দর একটি ডিজাইন। ভিতরে আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ভিতরে পকেট দেওয়া আছে, সামনে ভালো ভালো পকেট দেওয়া আছে। ভিতর পাশটা একটু দেখায় দেন, একদম ভিতরে এই যে এই পাশগুলো ডিপটা একটু ছোট হয়। জি ডিপটাও ভালোই মোটামুটি। এটা এমআরপি হচ্ছে 61,290, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 48,500 টাকা। 48,500 টাকা রাইট। ইনভার্টার টেকনোলজির ওয়াটারের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আসলে R600 গ্যাস ইউজ করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার, ফলে বিদ্যুৎ বিল কম আসে। আপনারা জেনে থাকবেন অটোমেটিক কম্প্রেসরটা চলে এবং অটো অফ হয়, যার ফলে বিদ্যুৎ সাশ্রয়ী হয়। হ্যাঁ তারপরে ইনভার্টার টেকনোলজি যদি মানে হয় তাহলে তো কথাই নেই, আপনারা বুঝতে পারছেন। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটাকে আমার বাসায় মুন স্টার ফ্রিজ। এটার মডেল হচ্ছে 3F5 GDEL। যারা কিনা আসলে বড় সড়ো ফ্রিজ নিতে চান বড় পরিবারের জন্য তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে আশা রাখছি। 380 লিটারের একটা ফ্রিজ, আপনারা ইনভার্টার টেকনোলজির, রংধনুর একটা কালারের। আমার মনে হয় মানে যারা আমার এই ভিডিও দেখছেন তারা মানে দেখার সাথে সাথেই পছন্দ করবেন আমি আশা রাখছি। আপনি জায়গাগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর, রাইট, আর এত ভালো একটা জায়গা। একদম টেম্পার গ্লাসগুলো দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং পকেট তো দেওয়াই আছে, সাইডে দেওয়া আছে, পকেটগুলো দেখেন একটু ভিউয়ার্স। এত সুন্দর ডিজাইনের একটি ফ্রিজ, রাইট, খুব সুন্দর মনস্টার। যেহেতু মনস্টার ফ্রিজ আসলে বিশাল 21 সিএফটি, মানুষ 21 সিএফটি বললে আমি বুঝতে পারবো এবং 380 লিটার বললো আমি বুঝতে পারবো, সমস্যা নাই, আপনাদের হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। এছাড়াও আপনাদের অন্যান্য চয়েস যদি থেকে থাকে আমাদের বলবেন, জাস্ট আমরা আপনাদের হেল্প করবো যে কোনো বিষয়ে। ওয়ালটনের ফ্রিজে আমাদের ফোন করবেন, আমার নাম্বারটা 73 লাস্টে, আমাকে ফোন দিলে আমি অবশ্যই আপনাদের হেল্প করবো ইনশাআল্লাহ। তো এটা কোম্পানির এমআরপি হচ্ছে 52,090 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 41,200 টাকা। 41,200 টাকা রাইট। আরেকটু কমাই দেন ভাই। এটা আসলে পসিবল হয় না, কেননা মানে সর্বসাকুল্য আমরা হিসাব করে অবশ্যই একটু কমাই দেওয়ার চেষ্টা করব। আমরা এটা ওই যে ডিডির মধ্যে একটু পারবো ইনশাআল্লাহ, ডিডির মধ্যে দিব, কথা দিলাম, তবে সরি এটাতে দিতে পারবো না রাইট। এগুলা এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা হচ্ছে একদম এটার অবিকল কফি, অর্থাৎ এটা হলো গিয়ে 3F5 একই মডেল, সেম মডেল। এটা 380 লিটারের, তবে এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। কিছুক্ষণ আগে ম্যানুয়ালি দেখাইছি, এখন দেখাবো ডিজিটাল ডিসপ্লে, অর্থাৎ টাচগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু বুস্ট করে, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এখান থেকে কন্ট্রোল করা যায়, এর সিস্টেম দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো একটু দেখেন। ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটা কিন্তু এমন হয়ে থাকে। 21 সিএফটি রেটও, 380 লিটারের ডিডি ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ। ভিতরটা একটু দেখেন, ভিতর পাশটা একটু পাশ থেকে একটু দেখায় দেন, ভিতরটা একটু দেখায় দেন। এত সুন্দর ভিতরে দেখেন, কতগুলো জায়গা আছে, আপনাদের যত ইচ্ছা আপনারা এখানে রেডি জায়গা আছে। আর তারপর আপনার পকেটটা একটু দেখেন, পকেটের ডিজাইনগুলো একটু দেখেন, খুব সুন্দর ডিজাইন। আর আপনার চাইলে নিচেরটাও দেখতে পারেন, নিচের এখানেও অনেক ভালো জায়গা দেওয়া আছে, রাইট, অনেক সুন্দর জায়গা দেওয়া আছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো এটা তো আগেই বলছি, দেখাইছি, আমরা ডিজিটাল ডিসপ্লে আসলে বেশি দিতে পারি না, তো সেক্ষেত্রে আমরা 17% দিয়ে থাকবো, 17% হিসেবে হিসাব করবো, কিন্তু আপনার চ্যানেলের নাম বললে আমি আরেক পার্সেন্ট অনার করবো ইনশাআল্লাহ। এটা এমআরপি হচ্ছে 54,290, তো আমরা 17% ডিসকাউন্ট দিয়ে রাখছি 45,000 এর মতো। আর আপনার ভিউয়ার্সদের তো আমি বলছি আরেক পার্সেন্ট অনার করব, 1% কমাই দিবেন, মানে 17% দিচ্ছেন, আরো 1% 16% দিচ্ছেন। নো 16% ভাই, আগে 16% দিচ্ছেন, মানে 17% কম, মানে বাড়াই দিব এটা আমার পক্ষ থেকে। যাই হোক 18% হয়ে যাবে আর কি, টোটাল কথাটা এমনই দাঁড়ায়। এরপর আমি আরেকটা মডেল দেখাবো 2S2 282 লিটারের একটা ফ্রিজ, যেটা হচ্ছে 2S2 GDE and DD 282 লিটারের একটা ফ্রিজ, 14 সিএফটি 15 সিএফটি হিসেবে ধরা হয়। এটাও কিন্তু টাচ কন্ট্রোল গুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ব্ল্যাক এর ডিজিটাল ডিসপ্লে আসলে ব্ল্যাকই হয়ে থাকে। ভিতর পাশটা একটু দেখায় দেন। তবে 2S2 মানে যেটা থেকে আসলে ইনভার্টার টেকনোলজি শুরু করেছে, ভিতর পাশটা আপনি দেখান, যেটা থেকে ইনভার্টার টেকনোলজি শুরু করেছে এবং যেটা থেকেই মনে করেন কোম্পানি ডিজিটাল ডিসপ্লে শুরু করেছে। যারা কিনা আসলে ডিজিটাল ডিসপ্লে নিতে চান কিন্তু সাইজের কারণে নিতে পারেন না, বাজেটের কারণে নিতে পারেন না, তারা এই ফ্রিজটা আসলে নিতে পারেন। এজন্যই যে এটা থেকে মানে ডিজিটাল ডিসপ্লেটা শুরু হয়েছে।
তো এটা কোম্পানির এমআরপি হচ্ছে 45,000 আপনার 690। তো আমরা 70% ডিসকাউন্ট দিয়ে রাখছি 38,000 এর মতো। 38,000 এর মতো, রাইট। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 3D7 GDX 348 লিটারের একটা ফ্রিজ, অর্থাৎ 20 সিএফটির একটা ফ্রিজ, 20 সিএফটির একটা ফ্রিজ, মানে অসাম একটা কালার। আপনারা দেখেন যে গ্রাফিক্সটা আসলে আমাদের বরাবরই চলে, একদম রানিং অ্যানিমেশন হচ্ছে, দেখেন ভিউয়ার্স, রাইট, মনে হচ্ছে অ্যানিমেশন হচ্ছে। খুবই সুন্দর একটি ফ্রিজ। জি, ভিতরের পাশটা একটু দেখায় দিচ্ছি আমরা। ভিতরের পাশে অনেক জায়গা রয়েছে, তারপর আপনারা বরফ রাখার জন্য অনেক জায়গা পাবেন, তারপর আপনাদের ভিতরে জায়গা পাবেন। এই যে এটা GDEL সিরিজের হয়, GDX সিরিজের হয় এবং GDXX ও হয়। তো এটা যেহেতু X হওয়ার কারণে এটা তো আসলে এই যে ইয়েতে তাক দেওয়া নাই আর কি, পকেটগুলো দেওয়া নাই, পকেটগুলো দেওয়া আছে, এগুলো GDX আর কি। 348 লিটার একটা ফ্রিজ। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 49,490, আমরা 490, আমরা 21% ডিসকাউন্ট রাখছি 39,100 টাকা, মাত্র 39,100 টাকা হলে আপনারা এই 3D ডিজাইনের। জি, এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা আসলে নন পোস্টের একটা রানিং ফ্রিজ, যেটা 2024 এর, যদিও অন্যান্য ফ্রিজগুলো 2023 এর, বাট আবার নতুন করে প্রতি মাসে প্রতি সপ্তাহে আমরা আনি, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ 2024 এর একটা ফ্রিজ। এখানে আপনারা জুম করে দেখাইলে দেখতে পারবেন, এখানে দেওয়া আছে বাংলাদেশ চয়েস 23-24, দেখতে পাচ্ছেন নন পোস্টের একটা ফ্রিজ, রানিং, খুবই রানিং একটা ফ্রিজ, রাইট, ইনভার্টার টেকনোলজি। যারা নন পোস্টের ছোট ফ্রিজ নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। ভিতরে কত জায়গা দেখেন, এত জায়গা দেওয়া আছে ভিতরে, আর সাইডে পকেট দেওয়া আছে, চাইলে অনেক ইয়া রাখতে পারবেন। তারপর বরফ রাখার জন্য নন পোস্টের মধ্যে আর কি, নন পোস্ট তো ছোটই হয়ে থাকে, কিন্তু নন পোস্টের ফ্রিজের মধ্যে এটা আসলে নিচে তাকগুলো যদি একটু দেখেন, নিচে তাকগুলো রাইট জায়গা রয়েছে। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 43,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 34,800 টাকা, মাত্র 34,800 টাকা, রাইট। হলে আপনি এটা পেয়ে যাবেন। হ্যাঁ, আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে আপনার 2E0, এটা 250 লিটারের একটা ফ্রিজ। এটাও কিন্তু রানিং একটা ফ্রিজ। আসলে কি কোনটা ফেলে কোনটা বলি আমি বুঝতে পারতেছি না, এজন্যই যে ওয়ালটন বলতে চমক। ওয়ালটন মানে যেটাই দেখায় নতুনত্ব মনে হয়, মানে সুন্দর একটা গ্রাফিক্স এর, আপনারা দেখতে পাচ্ছেন 2E0। ভিউয়ার্স, কত সুন্দর একটি গ্রাফিক্স, আপনি জাস্ট চিন্তা করতে পারবেন না। আপনারা সামনাসামনি দেখলে আরো বেশি পছন্দ হয়ে যাবে, আপনাদের পছন্দ হয়ে যাওয়ার মতো একটি ফ্রিজ, রাইট। ভিতর পাশটা একটু দেখাই দিচ্ছি। ভিতরে দেখেন কত জায়গা, এটার ভিতরে জায়গা অনেক বেশি জায়গা, এটা ভিতরে জায়গা আছে। তারপরে এখানে একটা ডিজাইন করা আছে, আর্টিক কুলিং সিস্টেম দেওয়া আছে, যেটা ফ্রন্ট সাইড থেকে ঠান্ডা বের হয়। ফ্রন্ট সাইড থেকে আপনারা হয়তো এটা দেখতে পাচ্ছেন, এটা উপরে লাগানো থাকে আর কি, যেহেতু ইনটেক একটা আমরা উপরে লাগানো ছিল না, কারণে এটা হচ্ছে আপনার উপরে লাগানো নেই। এটার কোম্পানির এমআরপি হচ্ছে আপনার 41,290 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি আপনার 32,700 টাকা, মাত্র 32,700 টাকায় সুন্দর গ্রাফিক্সের ফ্রিজ পেয়ে যাবেন। এরপরে আমি 2024 এর একটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 1F3 GDEL, 176 লিটার একটা ফ্রিজ, সিএফটি তে কনভার্ট করলে 10 সিএফটি হয় আর কি। যারা ছোট ফ্যামিলির জন্য নিতে চান তারা এই ফ্রিজটা আসলে নিতে পারেন। আপডেট একটা গ্রাফিক্স এর, একদম আপডেট একটা গ্রাফিক্স এর। ভিতর পাশটা একটু দেখাই দেন। ভিতরে অনেক জায়গা আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা আছে। তারপর পকেট দেওয়া আছে সাইডে, অনেক সুন্দর সুন্দর জায়গা দেওয়া আছে। তারপর আপনারা যদি এটা দেখেন, এখানে দেওয়া আছে জায়গা, তারপর ড্রপ রাখার জন্য জায়গা দেওয়া আছে, রাইট, বক্সগুলো দেওয়া আছে। এটার এমআরপি হচ্ছে 32,590 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 25,800 টাকা, 25,800 টাকা হলে এই ফ্রিজটা পেয়ে যাবেন, রাইট। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা কিনা একদম মিডল পরিবারের জন্য রানিং একটা ফ্রিজ আমাদের কাছে, 2B3 223 লিটারের 12.5 সিএফটির একটা ফ্রিজ। সাইজেও ছোট, বাট এটাতে অনেকগুলো আসলে মাহাত্ম আছে, এজন্যই চলে আর কি। ডিজাইন প্লাস ওখানে আর্টিকুলিং সিস্টেম এবং ডিপো লাইট আছে কিন্তু এটাতে। ভিতর পাশটা একটু ভালো করে দেখায়া দেন। ভিতরটা একটু দেখেন ভিউয়ার্স, ভিতরে এত জায়গা দেওয়া আছে, খুব সুন্দর সুন্দর জায়গা দেওয়া আছে, এবং নিচেও জায়গা দেওয়া আছে, পকেট আছে সাইডে। মানে একটা ফ্রিজে আর কি লাগে, ছোট ফ্রিজের মধ্যে এটা দেওয়া আছে। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 37,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা হলে এই সুন্দর ডিজাইনের ফ্রিজটা পেয়ে যাবেন। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা কিনা এটাও রংধনুর কালারের দেখতে, 12 সিএফটির একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে 2A3, 213 লিটার একটা ফ্রিজ, 213 লিটার একটা ফ্রিজ, 50-50 একটা ফ্রিজ, 12 সিএফটি। জি, ভিতর পাশটা একটু দেখায়া দেন, ভিতরে বলেন আপনি। খুব সুন্দর ভাই, ভিতরে
অনেক জায়গা দেওয়া আছে এবং এখানে বরফের জন্য দেওয়া আছে। নিচের জায়গাগুলো একটু দেখাই আপনাদের, নিচে কত জায়গা এবং লাইট দেওয়া আছে এবং সাইডে পকেট দেওয়া আছে। এটা কোম্পানির এমআরপি হচ্ছে 34290, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 27100 টাকা। 27100 টাকা মাত্র 27100 টাকা হলে এই সুন্দর ফ্রিজটা নিতে পারছেন। হ্যাঁ 100% কপার কন্ডেন্সার দেওয়া আছে, কয়েকটাতে দেখেন 100% কপার কন্ডেন্সার। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 1D4GDEL 157 লিটারের একটা ফ্রিজ। যারা কিনা 9 সিফটি ফ্রিজ কিনতে চান তাদের জন্য এই ফ্রিজটা। জি মানে একটা গ্রাফিক্স, হ্যাঁ ভিতর পাশটা একটু দেখায় দেন। দেখাই দিচ্ছি আপনাদের, ভিতরে দেখেন অনেক জায়গা দেওয়া আছে, অনেক জায়গা দেওয়া আছে এখানে ভালো জায়গা দেওয়া আছে। ছোটর মধ্যে এটা হচ্ছে মরিচ, একদম গোল মরিচ। মরিচ না, আচ্ছা এটার এমআরপি হচ্ছে 29190, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি 23100 টাকা। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, ওয়ালটনের ডাবল ডোরের একটা ফ্রিজ, যেটার মডেল হচ্ছে 5F3 563 লিটারের একটা ফ্রিজ। ডাবল ডোরের মধ্যে যেটা ছোট ওই ফ্রিজটা আমি দেখাচ্ছি। এটা ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ এবং ডিজিটাল ডিসপ্লে। ভিতর পাশটা একটু দেখাই, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নরমাল। গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ম্যানুয়ালি বই দেওয়া আছে। আর এখানে তো এগুলো দেওয়া ছোটখাটো একটা ফ্রিজ আসলে ডোরের মধ্যে দেওয়া আছে। সামনের ডিজাইনটা একটু দেখেন, সামনের ডিজাইনটা ভিউয়ার্স দেখেন কত সুন্দর ডিজাইন। এটা ডাবল ডোর, এটা দুই পাশ থেকে খোলা যায়। যে এটা এখানে দেওয়া আছে ফ্রিজার মানে ডিপ ফ্রিজ মানে নরমাল, এগুলো তো দেওয়া আছে, আপনি দেখাইছেন। এটার কোম্পানির এমআরপি হচ্ছে 96990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 77000 টাকা। 77000 টাকা, জি 77 এর মতো পড়ে। সুন্দর ফ্রিজটা আপনারা নিতে পারবেন। আপনাদের ঠিকানাটা আরেকবার একটু বলুন। আমাদের শপের নাম হচ্ছে সময় ফ্রেশ ইলেকট্রনিক্স। এটা 77/1 ধলপুর বামনচিরন, ধলপুর সাইদাবাদ যাত্রাবাড়িতে বউবাজারের মুখে। তো ভিউয়ার্স, একটা ভিডিওতে তো আর এতগুলো ফ্রিজ দেখানো যায় না, তো আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই নম্বরে যোগাযোগ করতে পারেন। জি আমরা সবগুলো বিষয়ে আসলে হেল্প করতে পারবো, সবগুলো বিষয়ে হেল্প করতে পারবে তারাই। আর আচ্ছা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।